শুভ সন্ধ্যা। এক্ষুনি অনিন্দিতা শেষ করছে, আমি তো ওইটা দেখেই এদিকে চলে আসলাম, কারণ টাইম হয়ে গেছে অনেক, লেট চলছে। তো ছন্দে কবিতায় আনন্দে এরকম মাঝে মাঝে ভালো লাগার একটা দিন, ভালোবাসার দিন। অনিন্দিতা লাইভ রেখেছে, ভালো লাগে মাঝে মাঝে এখানে এসে নানা রকম কবিতা আমরা পড়ি। অনেকে শোনে না, কিন্তু শোনে, বেশিরভাগই শোনে। আমি এক্ষুনি শুনছিলাম অনিন্দিতা লাইভটা, কি সুন্দর গানটা গাইলো, তার আগে কবিতা বলল। তো ভালোবাসার কথা তো বহু যুগ ধরেই চলে আসছে। সেই কৃষ্ণ প্রেমের কথা, রাধা কৃষ্ণের প্রেম সবাই আমরা জানি। সেই সময় থেকেই তো প্রেমের কাহিনী চলছে, ভালোবাসার দিন চলছে। সব দিনই ভালোবাসার দিন, তবে একটা পার্টিকুলার ডেট থাকলে আমরা দিনটা পালন করি, এই জন্য ভালো লাগে। তো ভ্যালেন্টাইন্স ডে আজকে। ভ্যালেন্টাইন্স ডে আমাদের বাংলার সরস্বতী পুজোর দিন, জেনারেলি আমরা যখন ছোট ছিলাম ওইটাই ভ্যালেন্টাইন্স ডে ছিল। পরে বড় হয়ে আমরা জানতে পেরেছি 14ই ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। তো ভ্যালেন্টাইন্স ডে নিয়ে একটা কবিতা আমার লেখা আছে, সেটা জানি না গত বড় পড়েছিলাম কি না, তার আগের বছর লেখা। তো আগে এই কবিতাটা পড়ে নিই। ভ্যালেন্টাইন্স ডে। ভালোবাসা ভালোবাসা এই নিয়েই আমরা সদাই ব্যস্ত। ভালোবাসার কি আলাদা কোনো দিন হতে পারে? প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত হচ্ছে ভালোবাসার সময়। আগেকার দিনে মানুষেরা ভালোবাসার দিন বলে ভাবতই না। আমরা এই যুগে সবাই ভালোবাসার দিন বলে ঠিক করেছি। ভ্যালেন্টাইন ডেকে আমরা প্রেম দিবস বলে থাকি। আসলে সেন্ট ভ্যালেন্টাইন ধর্মকে ভালোবেসেই আত্মত্যাগ করেছিলেন। এখন দেশে দেশে ভ্যালেন্টাইন ডে বলতেই প্রেম দিবস পালন করে। গোলাপে গোলাপে ভরিয়ে দেয় প্রেমিক প্রেমিকাকে। কত উপহার দেওয়া নেওয়া, কত কথা আদান প্রদান, কত মানুষ উচ্ছলতায় আনন্দঘন মুহূর্তে ভরাচ্ছে নিজেকে। ভালোবাসা সবাইকে, ভালোবাসো মানুষকে, ভালোবাসো প্রেমকে। জীবন হবে সুন্দর, মধুময়, সুষ্ঠু, আরো সুন্দর যদি সব মানুষ ভালোবাসতে পারে সব দরিদ্র মানুষকে। সার্থকতা আসবে ভ্যালেন্টাইন ডের স্রষ্টার। ভ্যালেন্টাইন সাহেব দুহাত তুলে আশীর্বাদ করবেন। মানুষের জীবন হবে মধুময়, আনন্দময়, সফলতাময়। তাই বলি ভালোবাসো জীবকে, মানবকে, মানবতাকে। তবে হবে জয় আমাদের ভ্যালেন্টাইন ডের। জয় হোক ভালোবাসার, জয় হোক মানবতার, জয় হোক ভ্যালেন্টাইন সাহেবের। একটু গলাটা ভারী লাগছে, একটু সবারই এই ওয়েদার চেঞ্জের সময় সবারই একটু মনে হয় এরকম খারাপ লাগে, তাই না? সময়টা এরকমই। তো ভালোবাসার তো দিন, কোনো নির্দিষ্ট দিন হয় না, যেটা বললাম সেটাই হচ্ছে আসল কথা। সব দিনই আমরা ভালোবাসতেই পারি। তো আরণ্যকশুর একটা কবিতা পড়ি, মনে থাকবে? পরের জন্মে বয়স যখন 16 সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে? বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব। সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা। হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখে জল গড়াবে, কান্ত কবির গান গাইবে। তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে। মনে থাকবে? এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব। এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন। এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে? আমি হব অরুণচণ্ডী এবং খানিক উস্কো খুস্কো। এই জন্মের পারিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব। মনে থাকবে? পরের জন্মে কবি হব,
তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব, তোমার অমন ওষ্ঠ নিয়ে, নাকছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। মনে থাকবে? আর যা কিছু হই বা না হই, পরের জন্মে তিতাস হব, দোলমঞ্চের আবির হব, শিউলি তলার দুর্গ হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব। এসব কিছু হই বা না হই, তোমার প্রথম পুরুষ হব। মনে থাকবে? পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া, গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন, সারা শরীর ভরে তোমার হীরক চূর্ণ ভালোবাসা। তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল। আমার অনেক কথা ছিল, এ জন্মে তা যায় না বলা। বুকে অনেক শব্দ ছিল, সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না। এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের সঙ্গতে। পরের জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে মানুষ হবই। মিলিয়ে নিও। পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে। পরের জন্মে তোমায় নিয়ে, মনে থাকবে? আরণ্যক বসুর এটা লেখা। খুব ভালো, মানে কতগুলো কবিতা আছে, বেশ ভালো ভালো কবিতা, সুন্দর। তবে বেছে রাখি, আবার কোথাও চলে যায়, এরকমও হয়। হ্যাঁ, অনেক সময়। তো পেপ দিবস আজকে, এই রোজ ডে, কিস ডে, গতকাল গেল কিস ডে। একটা রায়গাথা বই বার করেছে আমার একটা বান্ধবী পাশে, তো রায়গাথা থেকেও একটা কবিতা পড়বো। আগে সুজান মিঠির একটা কবিতা পড়ে নিই। আমার হিয়ার মাঝে। তোমাকে ছবিতে দেখেই মনে মনে প্রেমিক ভেবে চোখে পুরো কাজল দিয়েছিলাম, ঠোঁটে হাসি রেখে নীল রঙের শাড়িতে নিজেকে সাজিয়ে তোমার সঙ্গে দেখা করতে গেলাম প্রথম। পার্কের বেঞ্চিতে 2 হাত দূরে বসে তুমি আমার পায়ের দিকে দৃষ্টি রেখে বললে, আমি ভালোবাসতে পারবো না কখনো হয়তো, বাবা মায়ের পছন্দের বিয়ে। বললাম, তবে কি বিয়ে ভেঙে দেবো? তুমি ভয় পেলে, বললে অযত্ন হবে না একটুও, বিয়েটা না হলে দুজনেরই বাবা মা দুঃখ পাবে। ঠোঁটের হাসি মুহূর্তে চিবুক ছুঁয়ে নেমে এলো কান্নায়। ইচ্ছে করছিল ধিক্কার দিয়ে ছুঁড়ে ফেলতে সে আমার প্রথম প্রেম, চিৎকার করে বলতে, আমিও একটুও পছন্দ করিনি তোমাকে। পারলাম না। কি এক অসীম টানে বিয়ের মণ্ডপে দাঁড়ালাম, তোমার ইচ্ছার বিরুদ্ধে তোমার কণ্ঠে মালা দিলাম, মালা নিলাম। তোমার বাড়ি আমার হলো, তুমি যত্ন দিলে আমায়, খোঁজ নিলে, শরীরে উত্তাপ রাখলে। জ্বরে জলপট্টি। জিজ্ঞেস করলাম, ভালোবাসো? বললে, একসঙ্গে থাকলে সহবাস হয়, ভালোবাসা নয়। আমার জন্য ফুল আনলে, চকলেট, শাড়ি সব আনলে, নতুন গাড়ি কিনে আমাকে নিয়ে বেড়াতে গেলে, সামান্য অসুস্থতায় বড় বেশি ভাবনায় পড়লে। জিজ্ঞেস করলাম, ভালোবাসো? বললে, না, বাবা মা জোর না করলে। তবে কি অন্য কাউকে? তুমি দুদিকে ঘাড় নেড়ে বললে, কখনো নয়, ভালোবাসতে ভালোবাসি না আমি। একসঙ্গে পা ফেলে ফেলে এগিয়ে চলেছি। অফিস থেকে ফিরে এসে রাতে রান্না করে আমার কাছে নিয়ে এলে, হেসে বললে, ভেবো না আমি পারি না, খেয়ে দেখো, ভুলবে না কোনো দিন। আমি তো তোমাকে ভুলিনি, সেই ছবিতে দেখার পর থেকেই তোমার ভাষা চোখ, স্বপ্নের মতো দৃষ্টি আর আলতো হাসির ঘোরে বিভোর। তোমাকে ভোলা এই জন্মে আর হবে না গো। মনের কথাগুলো মুখে ফুটে ফুটে উঠলো নাকি? তুমি কেমন হকচকিয়ে উঠলে যেন, কেমন করে যেন উঠে চলে গেলে। বারান্দায় অন্ধকার নেমেছে, তোমার পাশে দাঁড়ালাম, তোমার নিঃশ্বাসে আমার শ্বাস, তোমার হাত নিলাম আমার হাতে। মনে মনে ঠিক করলাম, এই শেষবার, আর কখনো নয়। এই শেষবার যদি শুনি এ শুধুই যত্ন, এ শুধুই কর্তব্য, অথবা ভালো মানুষই,
ভালোবাসা নয় আর, সহবাসও নয়, ছেড়ে যাব, চলে যাব অনেক অনেক দূরে। আমার ঠোঁট ফাঁক হওয়ার আগেই তুমি বলে উঠলে, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি। যাক, অনেকজন ওয়াচ করছে, খুব একটা ভালো। আরেকটা কবিতা পড়ি রুদ্র গোস্বামীর। কেউ একটা তো চাই, কেউ একটা তো চাই, টিপ সরে গেলে আয়নার মতো বলবে, টিপ বাঁকা পড়েছ, চোখের কাজল লেপটে গেলে ধরিয়ে দেবে। কেউ একটা তো চাই, পিছু ডাকবে, বলবে সাবধানে যেও। কেউ একটা তো চাই, ঘড়ির কাঁটার মতো কাছে থাকবে, অভিমান দেখলেই বলবে, সবুজ পাতা তোমাকে ভালোবাসি। কেউ একটা তো চাই, ভুলগুলোকে শুধুই বকবে না, কাছে টেনে বলবে, বোকা মেয়েটা, আর কিছু ভালো রাখা যত্ন নিও। কেউ একটা তো চাই, খোলা জানলার মতো আমায় আকাশ দেখাবে, বলবে এখানে ঠিকানা রেখে তুমি পাখি হয়ে যাও। কেউ একটা চাই, হাওয়ায় শিশের মতো কানে এসে বলবে, আমাকে ছাড়া কারো প্রেমে পড়তে নেই। কেউ একটা তো চাই, শাসন করবে আমার খুচরো বিষাদ আর আমাকে লুটতে আসা ডাকাত স্মৃতি। কেউ একটা তো চাই, গ্রীষ্মে বিছিয়ে রাখবে বুকে শীতল পাটি, বলবে এই বুকের মধ্যে তোমাকে বসতে দিলাম। কেউ একটা তো চাই, কাছে থাকবে তুমি বললেই যেমন দু ঠোঁটে দু ঠোঁট বেশে। কেউ তো একটা চাই, কিছুটা সে তার মতো থাক, কিছুটা আমার মতো হবে। আর একটা কবিতা দিয়ে শেষ করব, বোধহয় সময় হয়ে এসছে। হ্যাঁ, আমি একটু 20 পরে শুরু করেছিলাম। শ্রীপর্ণা বিশ্বাসের এই রায়গাথা বইটা থেকে একটা কবিতা পড়বো। এই রাধাকৃষ্ণের প্রেম নিয়ে পদাবলী লেখা। আজি ফাগুনে আসিয়াছে দেখো আগুন ফাগুন, সাজিয়াছে নভ অঙ্গন, রুনু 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 বাজিছে নুপুর, পলাশে সাজিছে কঙ্কন। চলো সই চলো যমুনা সকাশে, কানু আসিয়াছে স্বজন সহাসে, মাখিব মাখায়ে আবির গুলাল, মধুপ গুঞ্জিবে প্রেম অভিলাষে। দাও শাম দাও ভরায়ে মোরে, ফুলরেণু ফাগে গুলালে আবিরে, পরশনে তবে আসিবে জোয়ার, প্রেম কাঙ্ক্ষিত কাননে। বৃজবালা সব মাতিয়েছে দেখো, রঙিন সিক্ত আননে। আসিয়াছে সবেই ভুলি গৃহ কাজ, খুলিয়া আগল ছাড়ি লোকলাজ। প্রেম রঙে আজি রাঙিয়া উঠেছে পিতবাস খানি তব, পলাশে শিমুলে ছাড়ায়ে দিও তব প্রেম নব নব। খুব আজকে অল্প সময় 15 মিনিট করে, অনেকেই আছে পরপর সবাই কবিতা বলে যাবে, যার জন্য আমাদের নির্ধারিত সময়ের মধ্যে শেষ করা বাঞ্ছনীয়। একটু পরে শুরু হয়েছে বলে আমারও একটু দেরি হলো। ঠিক আছে, সুন্দর পাঠ করলে শুভেচ্ছা রইল। আচ্ছা, অনেকেই আছে ওয়াচিং, খুব ভালো ভালো লাগে। ওই অনিন্দিতা তো মাঝে মাঝে অনলাইন রাখছে বলে আমি এই গ্রুপে আছি। কবিতা পড়তে খুব ভালোবাসি, নতুন নতুন কবিতা চেষ্টা করি রাখতে কাছে, পড়ি। সবাই ভালো থাকবেন। পরে যারা শুনবে কবিতাগুলো লিখো কেমন লাগলো। শুভ সন্ধ্যা। সব পরের জনকে বলছি আসতে। ঠিক আছে, শেষ করলাম।